পুজো। এটা হচ্ছে ফুয়েল পাম্প। দিস ইজ পুজো 3008, পুজো 3008। এই গাড়িটা মূলত এসেছে, এই গাড়িটা শেকিং করতেছে। তো গাড়ি স্টার্ট করার পরে গাড়ি অনেক নকিং করতেছে। ফাইনালি আমরা যেটা দেখলাম যে আসলে ফ্লাগটা শর্ট হয়ে গেছে। তো ফ্লাগ শর্ট হয়ে যাওয়ার পরে যেটা দেখলাম যে ফ্লাগটা কেন শর্ট হলো, দুইটা প্লাগ শর্ট হয়ে গেছে। আসলে এটা যেটা হলো, এটার ফুয়েল সিস্টেমটা আমরা চেক করে দেখলাম যে ফুয়েল কোয়ালিটিটা একেবারেই খারাপ, অকটেনটা একেবারেই খারাপ, পচা একটা অকটেন ইউজ করছে। তো আমরা যেটা করলাম, ফুয়েল ট্যাঙ্কি একদম ক্লিন করলাম, নতুন করে অকটেন ঢাললাম, ঢেলে নতুন স্পার্ক প্লাগ লাগানো হলো। এখন আমাদের ডায়াগনোসিস চলতেছে। তো অবশ্যই এই গাড়িগুলো রিকমেন্ডেড ডায়াগনোসিস টুলস ব্যবহার করাটাই উচিত, কারণ অন্য ডায়াগনোসিস টুলসগুলো ব্যবহার করলে সাধারণত ডিটিসিগুলো ক্লিয়ার হয় না, অনেক ধরনের সমস্যা থেকেই যায়। তো এখন আশা করি গাড়িটা ওকে হয়ে যাবে। তো অবশ্যই এই গাড়িতে ভালো ফুয়েল লাগবে, ভালো অকটেন না হলে এই গাড়িগুলো চলবে না, গাড়িগুলো বন্ধ হয়ে যাবে। ঠিক আছে।